সবসময় আমি কিছু শেয়ার করা হয় যেটা খুব ভালো আর সুন্দর মতো করতে পারি। তবে আজকে শেয়ার করব আমরা যারা হোম ডেকোর ভিডিও বা টিউটোরিয়াল দেই তাদের সবকিছু প্রথমে সাকসেসফুল হয়ে যায় না। সেটা মাঝে মাঝে আমরাও ভুল করি, নষ্ট করি ও এক্সপেরিমেন্ট করি, মূলত শিখি। কয়েকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম কিছুজন রিডেকোরেশনের, যেখানে আমি মোটামুটি সাকসেসফুল হলো, এখানে এসে পুরোপুরি ব্যর্থ। এর মূল কারণ হচ্ছে একই দিনে আমরা দুটি কাজ সেরে ফেলার চেষ্টা করেছিলাম, আর সে তাড়াহুড়াতে এটা খুব একটা ভালো হয়নি। আস্তে আস্তে সুন্দর করে করলে হয়তো এমন হতো না। যাই হোক, ভাগ্য খারাপ ছিল আর কি করার। ফিনিশিংটা মোটেও ভালো হয়নি, বাবস পড়ে গিয়েছিল। থেকে বোঝা যায় না, তবে কাছে আসলে বাবস গুলো বোঝা যায়। যাই হোক, মানি আর টাইম ওয়েস্ট করার পর আরো কিছুদিন রাখবো, এরপর তুলে ফেলবো। বিশেষ করে যারা আমাদেরকে দেখে আফসোস করে সবই করতে পারেন, আমি পারি না। বিশ্বাস করেন, আমরাও পারি না, বাট আমরা ট্রাই করি, এক্সপেরিমেন্ট করি, ফেল করি, এন্ড দেন আবার ট্রাই করি, তখন হয়ে যায়। তো আপনারা ট্রাই করলে ইনশাল্লাহ পারবেন।